মনে হচ্ছে তামিম ইকবাল বেশ অনেকটা এগিয়ে গিয়েছে এবং দ্বিতীয় পর্যায়ে সম্ভবত কে আছে বোঝা যাচ্ছে না ঠিক। যে আগে খেয়ে উঠতে পারবে, তবে হাতের স্পর্শ করলেই কিন্তু সে বাতিল হয়ে যাবে। আসসালামু আলাইকুম। আমরা প্রতিবারের ন্যায় এবারও একটি কম্পিটিশন শুরু করতে যাচ্ছি এবং আমাদের সামনে বসা চারজন প্রতিযোগী রয়েছে। চারজন প্রতিযোগী আজকে কম্পিটিশন করবে। আজকের কম্পিটিশন হচ্ছে চারজনের সামনে চারটি আপেল দেওয়া আছে এবং হাতের স্পর্শ ছাড়া মুখ দিয়ে আপেল যে আগে খেতে পারবে সেই হচ্ছে প্রথমে আমাদের প্রতিযোগিতা শুরু করার আগে আমরা ডান সাইড থেকে সবার নাম এবং কোন ক্লাসে পড়ে তার পরিচয় জেনে নেব। ডান সাইড থেকে। আমার নাম তামিম, আমি ক্লাস 4 পড়ি সানাফ ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজ। আমার নাম নিয়ন, ক্লাস 4 পড়ি 8 নং চরপাড়া প্রাথমিক বিদ্যালয় স্কুলে পড়ি। আমার নাম তাহমিদ, ক্লাস 3 পড়ে আশরাফুল উলুম মাদ্রাসায়। আমার নাম ফাহিম, আমি ক্লাস 4 পড়ি নতুন শিক্ষা নিকেতন স্কুলে। ওকে, অনেক ধন্যবাদ। আমাদের চারজন ক্ষুদ্র কম্পিটিটর রয়েছে। আমি যখন তোমাদেরকে সিগন্যাল দেব যে 1 2 3 স্টার্ট, তখন তোমরা স্টার্ট করবা এবং আপেলের গায়ে বা টেবিলের উপরে যে হাত দিবে সে হচ্ছে বাদ হয়ে যাবে। আর যে নির্দিষ্ট কোনো টাইম নাই, এক কথায় যে আগে খেয়ে উঠতে পারবে সেই হচ্ছে ফার্স্ট, তারপরে তাকে বিজয়ী পুরস্কার দেওয়া হবে। ঠিক আছে? ওকে, আমি এখন শুরু করার জন্য গণনা করব। 1 2 3 স্টার্ট। চলছে আমাদের কম্পিটিশন। হাতের স্পর্শ ছাড়া আপেল যে আগে খেয়ে উঠতে পারবে সেই হচ্ছে আমাদের আজকের প্রতিযোগী। দেখা যাক কে জিতে আজকের এই প্রতিযোগিতায়। মনে হচ্ছে তামিম ইকবাল বেশ অনেকটা এগিয়ে গিয়েছে এবং দ্বিতীয় পর্যায়ে সম্ভবত কে আছে বোঝা যাচ্ছে না ঠিক। যে আগে খেয়ে উঠতে পারবে, তবে হাতের স্পর্শ করলেই কিন্তু সে বাতিল হয়ে যাবে। হ্যাঁ, আপেল প্রতিযোগিতা চলছে, হাতের স্পর্শ ছাড়া আপেল প্রতিযোগিতা। আপেলটাকে তামিম ওইদিকে একটু পিছিয়ে নিতে হবে, তোমার ওইদিকে, হ্যাঁ যে পজিশনে ছিল ওই পজিশনে পিছিয়ে নিতে হবে। দেখা যাক আজকের প্রতিযোগিতায় কে বিজয়ী হয়। আজকের প্রতিযোগিতায় নির্দিষ্ট কোনো টাইম নেই, তবে যে আগে খেয়ে উঠতে পারবে সে হচ্ছে অলমোস্ট ফার্স্ট হতে যাচ্ছে কে জানি না। হ্যাঁ, দেখা যাক হাতের স্পর্শ ছাড়া আপেল খাওয়া। তামিম তুমি ওইদিকে একটু পিছিয়ে যাও। হ্যাঁ, তোমার নির্দিষ্ট জায়গাতে যাও, সমস্যা নেই। হ্যাঁ, দেখা যাক প্রথম হয়েছে আমাদের মধ্যে, আমরা বিজয়ী পেয়ে গিয়েছি। প্রথম হয়েছে নিয়ন এবং দ্বিতীয় হয়েছে ফাহিম এবং তৃতীয় এবং চতুর্থ। দেখা যাক তৃতীয় এবং চতুর্থ এখনো লড়াই করে যাচ্ছে, হাড্ডি লড়াই। এবং তামিম অলমোস্ট ডান, তৃতীয় হয়েছে তামিম এবং আমাদের তাহমিদ হয়েছে সর্বশেষ প্রতিযোগী। ওকে, সবাইকে আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তবে আমরা এখন বিজয়ী যে হয়েছে বিজয়ীকে আমরা পুরস্কার তুলে দিব। দর্শক, আমরা আজকের আপেল কম্পিটিশনে বিজয়ী পেয়েছি এবং আমরা প্রথম বিজয়ী হয়েছে নিয়নকে অনুরোধ করছি তার প্রথম পুরস্কারটা তুলে নিতে। এবং আমাদের আজকের কম্পিটিশনে দ্বিতীয় প্রতিযোগী ফাহিমকে অনুরোধ করছি দ্বিতীয় পুরস্কারটা তুলে নিতে। এবং আমাদের আজকের কম্পিটিশনে তৃতীয় প্রতিযোগী তামিম ইকবাল, তাকে বলছি যে তার পুরস্কারটা তুলে নিতে। এবং আমাদের আজকের চতুর্থ প্রতিযোগী তাহমিদকে বলছি তার পুরস্কারটা তুলে নিতে। এবং তোমাদের আজকের এই পুরস্কার পেয়ে কেমন লাগছে? খুবই ভালো। ওকে, আমাদের চ্যানেলটি কিডস ফুড কম্পিটিশন
কম্পিটিশন চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটিতে লাইক করবেন। আমাদের চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক করবেন এবং কমেন্টস করবেন। আমাদের চ্যানেলটিকে শেয়ার করবেন। আমাদের চ্যানেলটিকে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি লাইক করবেন। সাবস্ক্রাইব।